আমরা সরস্বতী নদীর কথা জানি। খরস্রোতা বেগবতী নদীকে আজ আর যদিও খুঁজে পাওয়া যায় না, তবে একসময় এই নদীর তীরে গড়ে উঠেছিল আর্যদের বাসভূমি। বেদচর্চার পটভূমি রচিত হয়েছিল এই সরস্বতী নদীর তীরে। তাই এই বৈদিক দেবীর মধ্যে সরস্বতী নদী যেন কোথাও মিলেমিশে একাকার হয়ে আছেন। সবাইকে সরস্বতী পূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার একটি ছোট্ট কবিতা। সরস্বতী, তুমি বেগবতী নদী না বেদবতী কন্যা, বেদের রূপকার না স্বর্গের দেবী? মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে শ্বেত হংসীর উড়ানে চেপে ধরায় এলে। সেই তো শুভ্রবসনা, এক হাতে বীণা অন্য হাতে বই, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। শিল্প, কলা, নৃত্য, গীত, যত সূক্ষ্ম কারুকৃত, সবই তোমার দান। তুমি অনন্যা, বাগ্ময়ী। ঘোষণা করো বসন্তের আগমনের। বিদ্যা মন্দির জাগে, আরাধন ঘরে ঘরে। হলুদ রঙা বসন পরা প্রাণচঞ্চল ছাত্রদল হলুদ গাঁদায় অর্ঘ্য সাজায়, তোমার পূজার তরে অঞ্জলি দেয়। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। এসো মা, আঁধার থেকে আলোর পথে নিয়ে চলো, অপ্রেম থেকে প্রেমে উত্তীর্ণ করো, অজ্ঞানতা থেকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত হোক সকল অন্তর। মলিন যত শত ছিন্ন কুসংস্কারের আধার মগ্ন, শাসক হৃদয়, শোষক হৃদয়, অমানবিক নিঠুর হৃদয় উথলে উঠুক পবিত্রতায়। সঠিক পথের সুলুকগুলো সবাই যেন রোজ খুঁজে পায়। এইবার মাগি যাওয়ার আগে সুশিক্ষার বিজ্ঞানেতে শান্তি ফিরুক দেশ বিদেশে রাত বিরতে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে